সুন্দর লাগছে। মর্নিংয়ের যে সানলাইটটা জলে খেলছে, তো ভালো লাগছে কি বলবো, খুব কম সময় দেখা যায়। গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা বিউটিফুল সানি মর্নিং। আর এই মুহূর্তে আমি গঙ্গার ধারে, গঙ্গার পাড়ে। এদিকে দেখো নৌকাগুলো বাঁধা আছে। এই নৌকাগুলো করে সবাই ভোরের দিকে মাছ ধরতে যায় নদীতে, এবং এই ব্লু রঙের জাল এটা ইউজ করে মাছ ধরতে যাওয়ার সময়। প্রচুর নৌকা আছে ধারে ধারে, দেখতেই পাচ্ছ। ওই দিকেও নৌকা আছে, ওই দিকের পাড়টা, ওদিকেও নৌকা আছে প্রচুর। এই নৌকাগুলো করে সব মাছ টাছ ধরে, ওই জন্য রাতের দিকেই বেরিয়ে যায় মাছ ধরতে। আর এই দিকটা লোকে স্নান টান করে। দেখো সূর্যের আলোতে জলটা কেমন চিকিমিকি চিকিমিকি করছে। আর আজকের ওয়েদারটা একদম সাইনি ওয়েদার। এখানে অনেক সূর্যমুখী গাছ আছে, ওই জন্য তোমাদের এখানে একবার নিয়ে আসলাম। দেখো এই ফুলগুলো কিন্তু হয়ে গেছে, সূর্যমুখী ফুলগুলো এইগুলো। আর প্রচণ্ড কাঁটা আছে গায়ে। ফুলটা ধরলাম আমি। দেখো এখানে ফুলের যে সিডসগুলো হয়, কিচ্ছু নেই, দেখছো, সব পাখিতে খেয়ে গেছে। তো আমি প্ল্যান করেছি আজকে পাখি যখন আসবে না, এটাতে দেখো, এটাতে হালকা হালকা আছে আর সব খেয়ে গেছে। তো আমি প্ল্যান করেছি যখন পাখি আসবে, তো তখন তোমাদেরকে আজকে দেখাবো যে কীভাবে টিয়া পাখিতে এই সূর্যমুখীর ফুলগুলো খায়। দেখো এখানে প্রচুর সানফ্লাওয়ার হয়েছে, প্রচুর, আপ টু এন্ড পর্যন্ত। ওইদিকে এটা হচ্ছে একটা রেল গেট। রেল গেটের স্টাফ যারা আছে তারা ভীষণই ভালো, যারা এখানে বিভিন্ন রকম ফুল লাগায়, দেখতে ভীষণ ভালো লাগে। ওয়াও, মানে ফুলটা এতটা ভারী যে নিচের দিকে নুইয়ে গেছে, নাহলে তো সানের দিকেই থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক ছোট ছোট সূর্যমুখী, মানে সানফ্লাওয়ারের গাছ, যেগুলো হয়েছে আর পরে ফুল দেবে। সেগুলো এখন ছোট আছে, অনেক বড় হবে। তো আমাদের এখানে যিনি কর্তব্যরত স্টাফ আছেন, ওনার কাছে একবার জেনে নেব। নমস্কার। বলছি এখানে তো অনেক ছোট ফুল গাছ, বা এই গেটে এরকম এত সুন্দর করে আপনারা যে সাজিয়েছেন, তো মানে কিভাবে টাইম পাচ্ছেন, কিভাবে কি করছেন, বা এগুলো কেন করছেন? দেখুন, প্রথম কথা হলো মানুষ চাইলে সব পারে। আমার প্র্যাকটিক্যালি যা কাজ, সেটা আমার রেলের ট্রেনকে ঠিকভাবে সুস্থভাবে পরিচালনা করাই আমার কাজ। তার সাথেও আমি যে সময়টা পাই, তা বেকার বসে না থেকে বা অন্যভাবে না কাটিয়ে মোবাইলের সাথেও অনেক আমরা সময় কাটাই, সেটা না করে আমি চেয়েছিলাম যে পরিবেশটাকে সুন্দর রাখতে। এই যে ফুল গাছ, এই ফুল গাছগুলো লাগানোতে, এই দেখুন এই যে সূর্যমুখী, এটা লাস্ট হবে এখন আপনার, আর 1 মাস পরেই ফুল ফুটবে। আর আগে যখন লাগিয়েছে ওই যখন দেখছেন, হ্যাঁ ওগুলো দেখলাম যে পুরনো হয়ে গেছে, ফুল হয়ে গেছে। সৌন্দর্যটা তো পাবোই, সাথে এই সব ফুল খুব ভালো খাবার। আমাদের সমস্ত অনেক পাখিরা এখানে বসে, নতুন নতুন পাখি আসে, সেটা দেখতে খুব ভালো লাগে। দারুণ দারুণ। সেই জন্য এগুলো আর প্রচেষ্টা। আর তার থেকে বড় কথা হলো যে সৌন্দর্যটা একটা খুব ভালো লাগে সবারই, সবাই যাতে আর কি দেখে খুব ভালো লাগে, সবার পরিবেশটা ভালো লাগবে, সেই জন্য এইগুলো করা। যদি ভালো লাগে সবার, সেটা আমারও খুব খুশি হবো যে আমাদের পরিশ্রমটা একটু হলেও। হ্যাঁ, তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে এত সুন্দর পরিবেশ এই রেল গেটে, ইনারা কর্তব্যরত অফিসার যারা গেটের কাজ ডিউটির সঙ্গে সঙ্গে এখানকার পরিবেশটাকে মেনটেন করেছে, তাদের জন্য একটা লাইক তো বানতাই হয়। তো থ্যাংক ইউ। আপনি এত সুন্দর একটা ফুলের যে শোভা আমরা দেখতে পাচ্ছি, আপনাদের জন্যই সেটা হয়েছে। অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও, যে আমাদের এই সমস্ত ফুলের যে সমস্ত ছবি টবি বা আপনি তুলছেন বা আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন, এটাতে জন্য আমিও কৃতজ্ঞ। থ্যাংক ইউ। আমরা চাইবো সাধারণ মানুষ দেখুক এবং সবাই যেন এইটা দেখে আরো নতুন করে পরিবেশকে সৌন্দর্য সাজাতে পারে, পাখিদের খাবারের জন্য একটা যোগান রাখতে পারে, তাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, পরিবেশ সৌন্দর্য লাভ পাবে এবং আমাদের সবাই ভালো থাকবে।
বাহ, এবং আপনি চাইবেন এটা করতে যেন সবাই মানুষ ছড়িয়ে পড়ে, সবাই ঠিক মানুষ দেখতে পায়, সব মানুষই যাতে দেখতে পায়। ব্যবস্থা আপনি করুন, তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ভগবান আপনার মঙ্গল করুন। থ্যাংক ইউ।